আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা রাখি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে মাইক্রোল্যাবের একটি স্পিকার নিয়ে আসলাম। আপনার একটি ভালো মানের স্পিকার দরকার। তো দেখুন, এই স্পিকারটি কিন্তু আপনার জন্য একটি বেস্ট স্পিকার হতে পারে প্রাইস অনুযায়ী। এই স্পিকারটি কিন্তু মডেল হিসাবে আপনারা পাচ্ছেন, দেখুন m110। আর এই স্পিকারটিতে কত ওয়াট রয়েছে, কিসে ব্যবহার করবেন, ফুল রিভিউ থাকবে। ভিডিও শেষে আপনারা এই স্পিকারটির সাউন্ডও শুনতে পারবেন এবং এটি অফিসিয়াল প্রোডাক্ট। এই যে স্মার্ট ওয়ারেন্টি স্টিকারটি দেখতে পাচ্ছেন, এটি আপনি দেখে বুঝতে পারবেন। এখন আমরা ঝটপট আনবক্সিংটি করে নিব। তো দেখব বক্সের ভিতরে কি রয়েছে। ম্যানুয়াল দেখতে পেলাম, এরপরে দেখুন দুটি স্যাটেলাইট এবং একটি সাব উফার দেখতে পাচ্ছি। তো আমরা এই ডিটেল এটি কিভাবে কানেক্ট করতে হয় এবং কি দিয়ে বাজাতে হয় সেগুলোও কিন্তু আপনারা জানতে পারবেন। পুরো ভিডিও আমার সাথে থাকবেন। আমি মনির আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন ঢাকা ইনফো চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যদি অলরেডি করে থাকেন তাহলে থ্যাংক ইউ ভেরি মাচ। তো আমাদের আনবক্সিং শেষ, এবার আপনাদেরকে দেখাবো যে এটি কিভাবে সেট করবেন। তো দেখুন, এটি সেট করা কিন্তু খুবই ইজি ব্যাপার। দুটি যে স্যাটেলাইট পোর্ট রয়েছে আলাদাভাবে দেয়া আছে, সেই দুটিতে আপনি স্যাটেলাইট পোর্টগুলো যে কোনোটাতে লাগাতে পারবেন। কোনো এখানে উল্টাপাল্টা হলেও কোনো অসুবিধা হবে না। তো দেখতে পেলেন এই স্পিকারগুলো কিন্তু খুব সহজে কিন্তু এখানে আপনারা জয়েন করে নিলাম। এই দেখুন দুটি ভলিউম রয়েছে, একটি সাউন্ড এবং একটি বেজের ভলিউমটা কিন্তু একটি স্পিকারের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ কোনো গানের ক্ষেত্রে কিন্তু বেজ বেশি দরকার হয়, তখন বাড়িয়ে দিবেন। আবার কোনো যখন আপনারা মুভি দেখবেন বা ভয়েসের কোনো কিছু শুনবেন, তখন বেজটা একটু কমায় দিলে কিন্তু সাউন্ড কোয়ালিটি বেটার পাবেন। সো সেই অপশনটি কিন্তু এই স্পিকারটিতে রয়েছে। স্পিকারটিতে যেহেতু এটি 2:1 একটি স্পিকার, সো আপনারা কিন্তু একটু সারাউন্ড টাইপের হলেও কিছুটা পাবেন, তবে সেক্ষেত্রে কিছু টিক্স অ্যাপ্লাই করতে হবে। ভিডিও শেষে আমি সেটিও আপনাদেরকে বলে দিব। সো ওইভাবে যদি আপনি এই স্পিকারটি, শুধু এটি না, যে কোনো স্পিকারই চালালে কিন্তু অনেক বেটার সাউন্ড কোয়ালিটি পাবেন। স্পিকারটিতে আপনারা অডিও কেবল দিয়ে বাজাতে হবে। যেহেতু এই স্পিকারটিতে ব্লুটুথ অপশন থাকছে না, সেহেতু আপনাকে 3.5 জ্যাক দিয়ে কিন্তু আপনাকে এটি চালাতে হবে। তো এটি আমরা কিভাবে কানেক্ট করব সেটিও একটু দেখাচ্ছি। তো দেখুন, একটি কেবল কিন্তু বক্সের ভিতরেই দেয়া থাকবে। তো জাস্ট আপনি অডিও আউটপুটের না লাগিয়ে ইনপুটে লাগিয়ে দিবেন, আর আউটপুটগুলো থাকবে স্যাটেলাইটে। তো ইনপুটে আমরা লাগিয়ে দিলাম, তো আমাদের কিন্তু সেটআপ শেষ হয়ে গেল। আরেকটি কথা আপনাদেরকে বলি, কখনোই আপনারা এই স্পিকারটি এইভাবে রাখবেন না যেটি উফারের উপরে দুটি স্যাটেলাইট, এতে কিন্তু সাউন্ড কোয়ালিটি আপনি বেটার পাবেন না। বা একদম পাশাপাশি যদি রাখতে চান, সেটিও কিন্তু রাখার কিন্তু সাউন্ড কোয়ালিটি বেটার আসবে না। যেহেতু আমার এখানে জায়গা কম রয়েছে, সো আমি একটু এভাবে দেখাবো। তবে আপনারা যদি ভালো সাউন্ড পেতে চান বা আপনি কোয়ালিটিফুল সাউন্ড পেতে চান, সারাউন্ড টাইপের সাউন্ড পেতে চান, তাহলে কিন্তু আপনাদেরকে এই স্যাটেলাইটগুলো একটু দূরে রাখতে হবে। তাহলে কিন্তু আপনারা বেটার সাউন্ডটি কিন্তু পাবেন। আমরা ভিডিও শেষে আপনাদেরকে এই স্পিকারটির সাউন্ড কিন্তু শোনাবো, তো পুরো ভিডিও আমার সাথে থাকবেন। তো দেখুন, আরেকটি কথা, মাইক্রোল্যাবের স্পিকারগুলো কিন্তু অনেক বেশি লংজিবিলিটি হয়ে থাকে। এই স্পিকারটির স্পেশালিটি কিন্তু রয়েছে, তার মধ্যে যেটি না বললেই নয়, সেটি হচ্ছে যে এর সাউন্ড কোয়ালিটি এতটাই সফট এবং ডেপথ, এটার সাউন্ড কিন্তু ফাটবে না, গ্যারান্টেড। স্পিকারটিতে ওয়ার্ড হিসাবে যেটি পাবেন সেটি হচ্ছে যে সাবউফারটিতে থাকবে 5 ওয়াটস, এবং যে স্যাটেলাইট দুটি রয়েছে সেই স্যাটেলাইট দুটিতে কিন্তু 2.5 ইন্টু 5 ওয়াটস, টোটাল কিন্তু 10 ওয়াটস RMS পাবেন। তবে মনে রাখবেন, এই স্পিকারটি যারা মোবাইল দিয়ে ব্লুটুথের মাধ্যমে বাজাতে চান তাদের জন্য নয়। এটি সাধারণত টিভির সাথে, কম্পিউটারের সাথে বা ল্যাপটপের সাথেও কিন্তু আপনারা বাজাতে পারেন। তবে মোবাইলের যদি তার দিয়ে শুনতে চান সেটিও পারবেন। তবে আমি রিকমেন্ড করব যে যারা বিশেষ করে কম্পিউটার, ল্যাপটপ এবং যারা ট্যাবের সাথে বাজাতে চান তারাও এটি নিতে পারেন। তবে টিভির জন্য কিন্তু এটি একটি স্পেশাল স্পিকার নিঃসন্দেহে, কারণ এটির সাউন্ড কোয়ালিটি অনেক বেটার, সাউন্ড ফাটে না এবং রিয়েল কোয়ালিটিটা কিন্তু আপনারা এখানে পাবেন। তো সব কিছু মিলে বর্তমান সময়ে স্পিকারের দাম একটু বেড়েছে, এর পাশাপাশি এটিও বেড়েছে, তবে অনেক বেশি কিন্তু এটি প্রাইস এখনও বেশি হয়নি। আমরা চ্যানেলের সাবস্ক্রাইবারদের জন্য কিন্তু স্পেশাল প্রাইসও আজকে দিব। তো এখন আমরা আপনাদেরকে আইডিয়া দিব যে এই স্পিকারটির বর্তমান বাজার মূল্য কত। স্পিকারটির বর্তমান বাজার মূল্য ধরা হয়েছে মাত্র 3500 টাকা। বাট আমাদের চ্যানেল সাবস্ক্রাইবাররা কিন্তু বরাবরের মতোই কিছু না কিছু ডিসকাউন্ট পেয়ে থাকে। সো এই স্পিকারের ক্ষেত্রেও কিন্তু আপনারা সেটি পাবেন। আপনাদের জন্য শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইবারদের জন্য থাকবে 3300 টাকা, অর্থাৎ 3300 টাকা।
পুরো ভিডিওটি আমার সাথে ছিলেন, এই জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এবার আমরা স্পিকারটি আপনাদেরকে একটু শোনাবো। চলুন আমরা স্পিকারটি একটু শুনে নেই।